আমরা একটু দেখাই 3000 ওয়াটের ভিতরে এই যে ভাই চিরুনি পেয়ে যাবেন, হেড দুইটা পাবেন। হ্যাঁ, হেড দুইটা আনবক্স করে আজকে কি বিষয় নিয়ে আসলেন? আজকে ভাই হিউজ পরিমাণ আপনার হেয়ার ড্রাই নিয়ে আসলাম। ওকে, বিভিন্ন মডেলের বিভিন্ন ব্র্যান্ডের নাকি? জি ভাই, এগুলো হলে আপনার চুলটা শীতের সময়ও কাজে হয় ভালো। এটা চুল ভিজা থাকে, ভিজা থাকলে তাড়াতাড়ি শুকায় যায় 2 থেকে 3 মিনিটের ভিতরে। এসি মোটর বলতে মানে কোয়ালিটি ফুল, মানে মোটরটা কিন্তু খুব হাই কোয়ালিটি, যা মনে করেন প্রফেশনাল ইউজ করার জন্য, যার ভিতরে কিন্তু চুলটা শুকিয়ে ফেলতে পারবেন। অনেকে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে যান, তখন কিন্তু দ্রুত চুলটা শুকাতে হয়। এটা হেয়ার ড্রায়ারটা চুল শুকানো হয়, মানে চুল একবার ঝরঝর থাকবে, ঝরঝরা থাকবে। ছোটগুলো নেওয়ার চেষ্টা করবেন, ট্রাভেলের জন্য বেস্ট, কারণ সব জায়গায় জায়গা কম লাগে। আচ্ছা আচ্ছা, এখন আপনার ঠান্ডাও হবে, গরমও হবে, মিডিয়ামও হবে, তিনটাই এখানে, তিনটাই আর কি ক্যাটাগরি একটার ভিতরে। এরকম হেড 3000 ওয়াটের, আর মডেল হলো এটার পাশাপাশি কিন্তু পিছনে লাইট জ্বলবে, এটার লাইটও জ্বলবে। আর অবশ্যই এগুলা ইউজ করার আগে আপনারা আইপিএস বা জেনারেটরে এগুলোতে ইউজ চালাবেন না। আসসালামু আলাইকুম বাপ্পি ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। রুবেল ভাই, আপনি কেমন আছেন? এই তো ভাই, ভালো আছি। তো আজকে কি বিষয় নিয়ে আসলেন? আজকে ভাই হিউজ পরিমাণ আপনার হেয়ার ড্রাই নিয়ে আসলাম। ওকে, বিভিন্ন মডেলের বিভিন্ন ব্র্যান্ডের নাকি? জি ভাই। ওকে, তো হেয়ার ড্রাই উপকার কি? উপকার আপনার চুলগুলা অনেকে যেমন থাকে রিবন্ডিং করে, চুল স্ট্রেট করে, তাদের জন্য সবচেয়ে ভালো হয় আর কি এগুলা। এগুলো হলে আপনার চুলটা শীতের সময়ও কাজে হয় ভালো। এটা চুল ভিজা থাকে, ভিজা থাকলে তাড়াতাড়ি শুকায় যায় 2 থেকে 3 মিনিটের ভিতরে চুল শুকায় যায়। 2 থেকে 3 মিনিটের ভিতরে চুল শুকিয়ে যাবে। অনেকে কিন্তু এই যে শীতের সময় বিশেষ করে বেশি সমস্যা হয়, চুল শুকাতে প্রচুর সময় লাগে, ক্যান্সারও যায় না, এতে কিন্তু শীতের একটা প্রবলেম হয়। সেক্ষেত্রে কিন্তু হেয়ার ড্রায়ারের মাধ্যমে মাত্র 2 মিনিটের ভিতরে কিন্তু চুলটা শুকিয়ে ফেলতে পারবেন। অনেকে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে যান, তখন কিন্তু দ্রুত চুলটা শুকাতে হয়, ওরকম পর্যাপ্ত সময় থাকে না। সেক্ষেত্রে কিন্তু হেয়ার ড্রাই বেস্ট একটা প্রোডাক্ট। তারপরে আপনার মনে করেন যাদের স্ট্রেট করা চুল থাকে, তারা করলে আপনার চুলটা সারাদিনই সিল্কি থাকে, ঝরঝরা থাকে। তাতে হেয়ার ড্রায়ারটা চুল শুকানো হয়, মানে চুল একবার ঝরঝর থাকবে, ঝরঝরা থাকবে, একবারে সিল্কি ভাব থাকবে। ওকে, তো ঠিক আছে, এখানে কম দামি বেশি দামি প্রত্যেকের বাজেট অনুযায়ী আছে, প্রত্যেকটা প্রোডাক্ট স্টেপ বাই স্টেপ দেখাবো আমরা। তার আগে একটু অ্যাড্রেসটা জেনে নিই। অ্যাড্রেসটা হলো ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী হোসেন প্লাজা, দ্বিতীয় তলায়, কসমেটিক ওয়ার্ল্ড। দোকানের নাম 31 নম্বর দোকান। 31 নম্বর দোকানে চলে আসবেন। ডেমরার আশেপাশে দ্বিতীয় তলায় আসলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন, দ্বিতীয় তলায়। জি, ওকে। তো আমরা ছোটগুলা দিয়ে শুরু করি নাকি? ছোটগুলার মানে ফ্যাসিলিটি হলো ভিউয়ার্স, আপনারা যারা ট্রাভেল করেন, ছোটগুলা নেওয়ার চেষ্টা করবেন, ট্রাভেলের জন্য বেস্ট, কারণ সব জায়গা কম লাগে। আর বড়গুলো বাসাতে ইউজ করতে পারেন, পার্লার সেলুন এগুলাতে ইউজ করতে পারেন বড়গুলো। আর এবারকে আপনার একটা নতুন হলো, আপনার বড়গুলা যে ফ্যাসিলিটি আছে, ছোটগুলা সেম ফ্যাসিলিটি, কোয়ালিটি অনেক ভালো হবে। আচ্ছা, এর প্রথম দেখাবেন হলো কেমির মডেলটা দেখে নেন, যে নেবেন তারা স্ক্রিনশট মেরে রাখবেন। ব্র্যান্ডের মডেল নাম্বার হলো 6822, আর ওয়াট হলো 1200 ওয়াটের। 1200 ওয়াটের চাচ্ছেন তাদের জন্য। এটা দুটো কালার হবে, একটা হলো কালো, একটা হলো বেগুনি। আমরা আর আনবক্স করব না নাকি? আনবক্স করতে গেলে প্রচুর সময় লাগবে, এগুলো গুছাতে একটা সময় লাগবে। যার যে ব্র্যান্ডটা পছন্দ, ওইটা আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে পিকচার দেখে নিতে পারবেন, আনবক্স করে দেখাবেন না তখন। আর এটা হলো দুটো ফ্যাসিলিটি আছে, আপনার ঠান্ডা হাওয়া দিবে, গরম হাওয়া দিবে, দুটো ফ্যাসিলিটি। ঠান্ডা বাতাস, গরম বাতাস, দুটোই। একটা ছিল শুধু গরম। আচ্ছা আচ্ছা, এখন আপনার ঠান্ডাও হবে, গরমও হবে, মিডিয়ামও হবে, তিনটাই এখানে, তিনটাই আর কি ক্যাটাগরি একটার ভিতরে। এরকম হেড থাকবে কিন্তু মাথায়। হ্যাঁ, প্রত্যেকটা হেড থাকবে, প্রত্যেকটা হেড থাকবে। আর 1200 ওয়াট, 1200 ওয়াটের ভিতরে দুইটা নাকি? দুইটা আছে এখানে। ব্র্যান্ড কি? ওটা হলো 22, এটা 22, হ্যাঁ, 22 আর এটা হলো 6823। একটু বড় সাইজ, এটা একটু বড় মনে হয় না? একটু বড় সাইজ, হ্যাঁ, একটু বড়। কালার কি সেম যে কালারটা আছে? যে কালার, এই যে এখানে সাদা হবে, সিলভার, দুইটা কালার হয় না? আর হলো দুইটা কালারই হবে। যে বক্সের ভিতরে যে যেটা চাবে দেওয়া যাবে। যার যেটা ভালো লাগে ভিউয়ার্স, আপনারা জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। তো আমরা প্রাইসে চলে যাই। এটা প্রাইস হলো কি আপনার টাকা 1150 টাকা। 1150 টাকা হলো আপনার 1200 ওয়াটের মডেল হলো 6822। 22 এবং 23, মানে 68 22টা হলো, হ্যাঁ, 22টা হচ্ছে আপনার 1150 টাকা। ওকে। আর ইয়ারটা হচ্ছে 23টা হচ্ছে আপনার 1250 টাকা। 100 টাকা প্রাইস বেশি। হ্যাঁ, একটু বড় ডিসকাউন্ট হবে।
না ভাই একবার ডিসকাউন্ট দিই বলতেছি, সময় নাই তো এই কারণে একবার ডিসকাউন্ট দিই বলতেছি, ডিসকাউন্ট দিয়ে তারপর প্রাইসটা একবার প্রাইস বলতেছি। এটা আসলে 1200 টাকা, এটা 1150 টাকা বলছি, এটা আসলে আপনার 1300 টাকা, এটা 1250 টাকা বলছি। ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। নেক্সট আমরা কোনটা দেখবো? তারপর আছে কেমের আপনার 3000 ওয়াটের, ওটা কিন্তু 1200 ওয়াট ছিল। হ্যাঁ 1200 ওয়াট, এটা 3000 ওয়াট, মানে মোটরের কোয়ালিটি আরো ভালো। হ্যাঁ 3000 ওয়াটের আর মডেল হলো, এটার পাশাপাশি কিন্তু পিছনে লাইট জ্বলবে, এটার লাইটও জ্বলবে পিছনে লাইট জ্বলবে। আচ্ছা, মডেল নাম্বারটা আমরা একটু দেখাই। মডেল নাম্বারটা হলো 224। হ্যাঁ 224। ওকে, মডেল নাম্বার আর 3000 ওয়াট, 3000 ওয়াট কোয়ালিটি একটু বেটার আর কি। ওকে, তো ঠিক আছে, পিছনে এটার বললেন লাইট জ্বলবে নাকি? যখন পিছনে লাইট জ্বলবে, লাইনটা লাইন দিলে পাওয়ার দিলে আর কি এটা লাইট জ্বলবে এটা। ওকে, তো ঠিক আছে, এটা প্রাইস কিরকম? এটার প্রাইস পড়তেছে আপনার 1350 টাকা। 1350 টাকা। কালার কি সেম পাবে যেটা আছে? এই দুইটা কালার হবে, সাদা আর গোলাপি। এটা খুলে দেখাই, এটা না দেখালে বুঝতে পারবে না, একটা খুলাই আমি। আচ্ছা, এটা জিনিসটা অনেক জোস। এটা কি ফোল্ডিং করে রাখা যায় নাকি? না, এটা ফোল্ডিং না, ফোল্ডিং আচ্ছা, এটা সিস্টেমটাই হাতুড়ির মতো, অনেকটা হাতুড়ি সিস্টেম। এই যে এই সাইডে লাইট জ্বলবে। আচ্ছা, পিছনে লাইট জ্বলবে। আমি একটু যদি দেখাইতে পারতাম তাহলে ভালো হতো, একটু দেখাই দিই। আচ্ছা, একটু কষ্ট করে একটু দেখাই। ভিউয়ারদের আমরা দেখাই লাইভ। একটা নতুন আসছে, যদি না দেখাই। একদম নিউ কালেকশন নাকি? নিউ কালেকশন। ওকে, আমরা দেখি, পাওয়ার দিয়ে দেখি কি অবস্থা, লাইটটা কতটুকু কি আসে। এই যে লাইটিং। আচ্ছা, ফ্রন্ট সাইড দিয়ে লাইট নাকি? না, এটা হলো সামনে দিয়ে লাইট হবে। আচ্ছা, সামনে দিয়ে না? হ্যাঁ, সামনে দিয়ে। এটা গরম বাতাস আসছে এখন। হ্যাঁ, এখন এই যে গরম বাতাস আসছে, ঠান্ডা বাতাস। এটা স্পিড বাড়ানো কমানো, এই যে ঠান্ডা বাতাস। এটা ঠান্ডা, এটা হলো গরম, এটা হলো হাই গরম। ওকে, স্পিড বাড়ানো কমানোর সিস্টেম আছে। ওকে, আমরা রেখে দেই। এটা হলো একবারে নতুন নিউ একটা কালেকশন, কেমি ব্র্যান্ডের। মডেল নাম্বার আপনার 8224। ওকে, তো এটা প্রাইস কি রকম? এটার প্রাইস পড়তেছে ভাই আপনার 1350 টাকা। 1350 টাকা। এটার প্রাইস 1350 টাকা। একটু ডিসকাউন্ট হবে নাকি? না একদম ফিক্সডই বলতেছেন? আচ্ছা জান, এটার জন্য 50 টাকা ডিসকাউন্ট, নতুন হিসাবে এটা 50 টাকা ডিসকাউন্ট, 1300 টাকা রাখা। 1300 টাকা। আর এরকম একটা হেড পেয়ে যাবেন। হ্যাঁ, এটার সাথে হেড আছে, বাতাস যেন সবদিকে না ছড়ায় সেজন্য এই ক্যাপটা, একদিকে যেন বাতাসটা থাকে। তো ঠিক আছে, আমরা নেক্সট আমরা দেখি কি কালেকশন। নেক্সট কালেকশন দেখাতেছি, একটা মিনিট ভাইয়া। নেক্সট তারপর হলো আপনার ক্যামেরি 32। এটা হলো গিয়া 6832, মানে ওই এর আগে যে একটা মডেল দেখাইলাম যে 6822 আছিল, 23 ছিল, এখন হলো 32। হ্যাঁ, এটা হলো 1800 ওয়াট। এটা 1800, এটা ছিল 1200 ওয়াট, এগুলো ছিল 1200 ওয়াট, এটা 1800 ওয়াট, মানে আইটু আপডেট, আইটু মেশিন কোয়ালিটি ভালো। কালার সেম কালারটাই পাবেন ভিউয়ার্স। এখানে যে একটা কালারই হবে, এটা সাদার ভিতরে হবে, সাদার ভিতরে একটা কালার। ওকে, এটার প্রাইস কি রকম? এটার প্রাইস পড়তেছে আপনার 1350 টাকা। 1350। ওকে, নেক্সট আমরা দেখি, দ্রুত করি কারণ হিউজ কালেকশন, প্রত্যেকটা খুলে দেখাতে গেলে প্রচুর সময় চলে যাবে। তারপরে আছে আপনার গিনার জেমি। হ্যাঁ, এটা হলো এটা কিন্তু এসি মোটর। এসি মোটর বলতে মানে কোয়ালিটি ফুল, মানে মোটরটা কিন্তু খুব হাই কোয়ালিটি, যা মনে করেন প্রফেশনাল ইউজ করার জন্য, যারা পার্লার সেলুনে লং টাইম ইউজ করেন, মনে করেন যে একটানা 6-7 ঘন্টা মানে চালু দিয়ে রাখতে হয়, সেটাই, সেক্ষেত্রে মেশিনটা ভালো হতে হবে, মোটরটা ভালো হতে হবে। সেই জন্য এসি মোটর হলো সবচেয়ে বেস্ট প্রফেশনাল ইউজ করার জন্য। তো ঠিক আছে, যে আমি এটা মডেল নাম্বারটা আমরা একটু দেখাই। 1780 1780 এটা হলো মডেল। তো ঠিক আছে, এটার সাথে কি কি আছে? এটার সাথে আপনার এটা একটা হেড পাবেন, আর পাশে একটা মেশিনারি পাবেন, এইটাই। এটা বেশি, এটা হাই কোয়ালিটি, এটা সিম্পলের মতো না, সিম্পলের ভিতরে। আচ্ছা, দুইটা, একটা হেড, দুইটা হেড পাবেন, দুইটা হেড থাকবে। ওকে, সেম কালারটাই আছে, সেম কালারটাই হবে এটা, এখানে সেম কালারটাই পাচ্ছেন। ওকে, আর খোলার দরকার নেই, আমরা রেখে দেই। তো জেমি এই মডেলটার প্রাইস কত? এটার প্রাইস পড়তেছে 1800 টাকা। 1800 টাকা। জি ভাই, এটা 1800 টাকা। ওকে, 1800 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন, কিছুটা ডিসকাউন্ট হবে হালকা। তো নেক্সট আমরা দেখি কোন কালেকশনটা দেখবো। তারপরে দেখাবো আপনার সোখানি, এটা প্রফেশনাল ইউজ করার জন্য। এটা হলো ওয়ার্ড হলো কি আপনার
ওয়াট কই লাগছে 2000 ওয়াট 2200 ওয়াটের 2200 ওয়াট এখানে 2200 ওয়াটের জেমিটা কি ওয়াট দেখানো হয়েছিল হ্যাঁ ওয়াট দেখানো হয়েছিল 3000 ওয়াটের 3000 ওয়াটের এই যে এখানে 3000 ওয়াট 3000 ওয়াট এসি মোটর 3000 ওয়াট এসি মোটর কোয়ালিটি কিন্তু খুব ভালো কোয়ালিটি আর এটা প্রফেশনাল ইউজ করার জন্য এটা মডেল মনে হয় এটা এই যে নিচে মডেল 174 আর ওয়াট হলো কি আপনার 2200 ওয়াট 2200 ওয়াটের ওকে 2200 ওয়াট তো এটা প্রাইস কিরকম এটার প্রাইস পড়তেছে আপনার 1450 টাকা 1450 টাকা 1450 টাকা একটু ঘুরিয়ে দেখাই ইয়া স্যার একই ওকে একই না এটার সাথে হয়তো একটা হেড থাকবে নাকি হ্যাঁ এটা একটা হেডই থাকবে আর কালার কিন্তু লালটাই হবে লালটা সেম কালার যেরকম আছে সেম কালারটাই পাবে সেম কালারই হবে এটা হেড একটা হবে হেড একটাই না হেড একটাই ওকে তো ঠিক আছে নেক্সট আমরা দেখি কোন ব্র্যান্ডেরটা দেখব কেমির হলো বেশিরভাগ কেমি ব্র্যান্ডেরই আদার্স ব্র্যান্ডগুলো একটু কম কেমি হলো সবচেয়ে পপুলার এশিয়ার ভিতরে তো কেমি এরপর কোন মডেলটা দেখবো কেমি হলো আপনার মডেল হলো 3000 ওয়াটের ভিতরে 3000 ওয়াটের মডেল হলো 3322 ওকে 3322 এটা 3000 ওয়াটের ভিতরে ভালো একটা কোয়ালিটি তো এটার প্রাইস কিরকম এই মডেলটা এটার প্রাইস পড়তেছে 1500 টাকা 1500 টাকা এটা একটা থাকবে 1500 টাকা হ্যাঁ এটা 1500 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন এই মডেলটা অবশ্যই আপনার মডেল নাম্বারটা বলবেন বা স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন তো ঠিক আছে 1500 টাকা নাকি হ্যাঁ এটা 1500 টাকা তারপর কেমি কোনটা দেখবো তারপরে হবে আপনার কেমির এটা আরেকটা এটা হলো সেম জাস্ট মডেল নাম্বারটা ভিন্ন নাকি হ্যাঁ মডেলটা 2373 মডেল নাম্বার হলো 2373 3000 ওয়াট এটা প্রাইস কিরকম সেম প্রাইস ভাই 1500 টাকা 1500 টাকায় একই প্রাইস ওকে নেক্সট আমরা দেখি সোনারটা একটু ব্যতিক্রম এটা একটা শপিং ব্যাগের মতো এটার সাথে কি কি আছে এটার সাথে আপনার একটা চিরুনি হবে একটা দেখাই চিরুনি 3000 ওয়াটের ভিতরে এই যে একটা চিরুনি পেয়ে যাবেন হেড দুইটা পাবেন হ্যাঁ হেড দুইটা আনবক্স করে দেখলাম দুই টাইপের চিরুনি থাকবে এই যে এগুলো থাকবে সাথে ওকে চিরুনি কিন্তু এই যে একটা পেয়ে যাবেন সুন্দর একটা চিরুনি আর হেড এরকম দুইটা চুলের গোড়ায় গোড়ায় ইউজ করার জন্য হেডগুলো ইউজ করবেন তো ঠিক আছে এটা 3000 ওয়াটের ভিতরে নাকি এটা 3000 ওয়াটের ভিতরে আচ্ছা তো এটা প্রাইস কি এটা 1550 টাকা 1550 টাকা 3000 ওয়াটের ভিতরে 1550 টাকা আপনারা মডেল নাম্বারটা অবশ্যই বলবেন মডেল নাম্বার 1236 মডেল নাম্বারটা বাই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন ওকে নেক্সট আমরা দেখি এরপর কোনটা দেব এগুলো সবই তো মানে চাইনিজ নাকি হ্যাঁ ভাই এগুলো সবই চাইনিজ প্রোডাক্টে চাইনিজ আর ব্যবহারের পদ্ধতি হলো অনেকে বলে ভাই গ্যারান্টি দেন না কেন এগুলোতে ভাই গ্যারান্টি হয় না এগুলোতে আপনারা সচেতন থাকবেন চালানো সময় দেখবেন জিনিসগুলো সাধারণত এরকম গ্যারান্টি হয় না গ্যারান্টি হলো আপনার যে প্রোডাক্টটা যে আমি আপনার হাতে দিছি প্রোডাক্টটা ঠিক আছে কিনা চালায় দেখবেন যদি চলে তাহলে ঠিক আছে আপনি যদি নিয়ে দেখেন আপনার একদিনের ভিতরে যদি কোনো প্রবলেম হয় ওটা নিয়ে আসবেন হ্যাঁ ওটা নিয়ে আসা যাবে যে ভাই হঠাৎ বন্ধ হয়ে গেছে সেটা হলো আলাদা বিষয় কিন্তু আপনি যদি সকেটে নিয়ে জ্বালায় ফেলান তাহলে তো সেটা আমার দায়ী আর অবশ্যই এগুলা ইউজ করার আগে আপনারা আইপিএস বা জেনারেটরে এগুলাতে ইউজ চালাবেন না এগুলাতে কিন্তু মেশিনে মোটরে একটা প্রেসার পড়ে তো ঠিক আছে এরপর হলো মোজার ব্র্যান্ডের মডেল হলো আপনার 5932 মোজার আর এটা ওয়াট হলো কি আপনার ওয়াট হলো 5000 ওয়াট দেখা যাচ্ছে 5000 ওয়াটের ওকে 5000 ওয়াট তো এটা প্রাইস কিরকম এটার প্রাইস পড়তেছে আপনার এটার প্রাইস পড়তেছে 1550 টাকা 1550 টাকা 1550 টাকা পড়তেছে ওকে সরি ভাই 1450 টাকা 1450 টাকা ওকে 1450 টাকা কিছুটা ডিসকাউন্ট হবে নেক্সট আমরা চলে যাই বিএনজি নাকি হ্যাঁ বিএনজি দুটো মডেল হবে আমি দুটোটা একসাথে দেখাই আপনাকে আচ্ছা একটা হলো আপনার 3100 আর একটা 3200 2000 ওয়াটের এডি প্রফেশনাল 2000 ওয়াট প্রফেশনাল ইউজ করার জন্য এসি মোটর কিন্তু এই যে আবারো দেখেন দুটোটা কিন্তু এসি মোটর লং টাইম ইউজ করার জন্য পার্লার সেলুন এগুলো ভাই অনেক হাই কোয়ালিটি হয় বাসায় ইউজ করতে পারবেন হাই কোয়ালিটি তো এটার সাথে শুধু হেডই থাকবে নাকি এটার সাথে শুধু হেড থাকবে দুইটা ওকে দুইটা থাকবে দুইটা হেড থাকবে ওকে এটার সাথে দুইটা হেড থাকবে তো প্রাইস কি রকম এটা আপনার যেটা প্রাইস পড়তেছে এটা হলো কি আপনি 1850 টাকা করে 3200 যেটা মডেল ওকে 3200 মডেল 1850 3100 মডেল 1800 টাকা 1800 টাকা 3100 আমি আবার বলি 3100 মডেল যেটা সেটা 1800 টাকা ওকে আর 3200 মডেল যেটা সেটা 1850 টাকা ওকে 50 টাকা ডিফারেন্স নাকি ওকে তো ঠিক আছে নেক্সট আমরা চলে যাই আর নেক্সট আপনার নাম নোভা খুব পপুলার 5 আপনার 5000 ওয়াটের মডেল হলো 9026 ওকে প্রফেশনাল ইউজ করার জন্য 5000 ওয়াট 9026 মডেল নাম্বার আর এটা হেড পাবে দুটো
হেড থাকবে দুইটা না? দুটো হেড থাকবে। আচ্ছা আচ্ছা, প্রফেশনাল এসি মোটর, এটা কিন্তু কোয়ালিটিফুল এসি মোটর কিন্তু। তো ঠিক আছে, কালার সেম পাওয়া যাবে, এটা হলো বেগুনি কালার। সরি দুটো না, একটা হেড থাকবে, এটা একটা হেড না? একটা হেড থাকবে। আচ্ছা আচ্ছা, একটা হেড থাকবে। ওকে, এসি মোটর কোয়ালিটিফুল কিন্তু ভিউয়ার্স। আপনারা এসি মোটর যারা পার্লার সেলুনে ইউজ করতে চান বা লং টাইম ইউজ করতে চান, কারণ বাসায় তো অত লং টাইম লাগে না, হয়তো মিনিমাম আধা ঘন্টার ভিতরে আপনারা এগুলো, আধা ঘন্টাও লাগে না, 5-10 মিনিট সর্বোচ্চ 4 মিনিট লাগে একটা। পার্লার সেলুনে তো লং টাইম ইউজ করতে হয়, একজনের পর একজন ইউজ করতে হয়, এতে মেশিনটা অল টাইম পাওয়ারে দিয়ে রাখতে হয়, সেক্ষেত্রে এসি মোটরটা হলো বেস্ট। ওকে, নবা এটা প্রাইস কত? এটার প্রাইস পড়তেছে আপনার 1450 টাকা। 1450 টাকা। ওকে, নেক্সট আমরা ম্যাকে চলে যাই। সবচেয়ে হাই কোয়ালিটি এবং সবচেয়ে, এটা দেখা যাচ্ছে 2 ইয়ার্স গ্যারান্টি দেওয়া আছে। আসলে কি গ্যারান্টি আছে? এটা এলো আপনার কোম্পানি থেকে গ্যারান্টি, কোম্পানি থেকে গ্যারান্টি আছে। ওকে, শুধু মোটর জ্বললে হবে না, আপনাদের এখানে যাবতীয় গ্যারান্টি নেই না, নাকি? আমাদের গ্যারান্টি না, কোম্পানির গ্যারান্টি। আচ্ছা, হিয়ার ড্রায়ার, এটা 2000 ওয়াটের না? এসি মোটর, এটাও সেম এসি মোটর, সবচেয়ে হাই কোয়ালিটি। ওকে, আজকের ভিডিওর ভিতরে মানে প্রোডাক্টগুলোর ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটি এটা নাকি? এটা ম্যাকের এসি মোটর, দুইটা হেড। হ্যাঁ, দুইটা হেড থাকবে, একটা ছোট বড়। আপনারা মেশিনটা দেখলে আপনি বুঝতে পারবেন। ওয়েট আছে, ওয়েট মানে বিএনজি তো অনেক ভালো মানের। ওকে, মোটর কোয়ালিটি ভালো, যেহেতু এসি মোটর আপনার মানে সব দিক দিয়ে এটা পারফেক্ট। আচ্ছা, কেবলও বড় আছে, কেবল অনেক বড়, কেবলের ইয়া দেখছেন আপনি? দেখছেন? ওকে, ম্যাকের অরিজিনাল যে ইয়াটা আছে, লোগোটা আছে, লোগো দেওয়া আছে, কেবল কোয়ালিটি ফুল। ওকে, তো ঠিক আছে, আমরা এটা প্রাইসে চলে যাই নাকি? হ্যাঁ, এটার প্রাইস পড়তেছে আপনার 2500 টাকা। 2500 টাকা? এটা পড়তেছে 2500 টাকা। 2500 টাকা। 2500 টাকা। আমার ভিডিও হবে, কিছুটা তো ডিসকাউন্ট হওয়ার কথা। 100 টাকা ডিসকাউন্ট করে দেব আমি, আপনার জন্য 100 টাকা ডিসকাউন্ট করে দেব। 2400 টাকার ভিতরে পর্যন্ত রাখা যাবে এই আপনারা হিয়ার ড্রায়ারটা পাবেন। হ্যাঁ, এটা মডেলটা আপনারা দেখে নিন, এমসি 801 801 মডেল নাম্বার 801। ওকে, 2000 ওয়াটের ভিতরে। 2000 ওয়াটের ভিতরে। তো ঠিক আছে ভিউয়ার্স, আজকের আমাদের ভিডিওর কালেকশন গুলো এই। যে মডেলটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, মানুষের যে কোনো প্রান্তে নিতে পারবেন, আর হাতের প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। ভিডিওটি পর্যন্তই, আল্লাহ হাফেজ।